টেস্ট, বাচ্চার জন্য খুবই উপকারী একটা মাছ। এটা খেলে বাচ্চাদের শরীরে প্রচুর রক্ত হয়, ডাক্তার সাজেস্ট করছে আমার বেবির জন্য, বড়টার জন্য। সো এট ফার্স্ট আমি লবণ হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর এখন মাছগুলোকে একটু ফ্রাই প্যানে বেজে নেব, মানে বেজে নেবো আর কি, যতটুকু বাঁচতে আপনি পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে আগে ফ্রাই করে নেব। আপনারা চাইলে ফ্রাই না করে কাঁচাও রান্না করে খেতে পারেন। এটা কিন্তু মাংসের মতো একটা স্বাদ, এই মাছটা অলমোস্ট লাগে মাংসের মতোই, অন্য সব মাছের মতো না, এটা খেতে অনেকটা মাংসের মতোই টেস্ট। তো আমি নর্মালভাবে ওটা রান্না করছি, আর তেজপাতা হালকোটা মাংস সব মশলা দিয়েও রান্না করে দেখছি, খুবই স্বাদ এইরকম করে রান্না করলে। নর্মালি যেভাবে মাছ আমরা ভুনা করি ওইটা থেকে যদি আমি যেভাবে প্রচেষ্টা করছি এভাবে করে একবার দেখবেন, খুবই স্বাদ, খুবই টেস্ট। তো মাছগুলো আমি ভেজে নিলাম, এক পিঠ আমার হয়ে গেছে অলমোস্ট, তো আরেক পিঠটা আমি ভালো করে ভেজে নেব। তো মাছগুলোকে এভাবে ভালো করে বেটে তারপরে আমি লালচে লালচে করে মাংসর সব মশলা, রসুন পেঁয়াজ আদা হালগুটা জিরা এলাচ দারচিনি